প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো এই যে ছোট এই মিনি বক্স। এই বক্সের চার্জিং সমস্যা, চার্জ হয় না। এটা কিভাবে রিপেয়ারিং করা হয় সেটা আমি আপনাদের আজ দেখাবো, দেখতে থাকুন। প্রথমে দেখেন, এই বক্সটা আমরা আগেই খুলে নিয়েছি। এরপরে আমরা মূল সার্কিটটি, ওইটি দুইটা স্ক্রু দিয়ে আটা আছে, দুইটা স্ক্রু খুলে আমরা মূল সার্কিটটি এখন বের করব, দেখতে থাকুন। দুইটা নাট খুলে নিয়েছি। এবার যে তারগুলো আছে তারগুলো সব সংযোগ বিচ্ছিন্ন করে ফেলবো, কেননা কাজ করার সুবিধার্থে এই তারগুলো সব সংযোগ বিচ্ছিন্ন করে নেব। দেখেন, আমরা তারগুলো সব সকেট থেকে টান দিয়ে খুলে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনি নিজেও এ ধরনের কাজগুলো বাসাতেই করতে পারবেন। দেখেন, সবগুলো তার খোলা শেষ। এটা অ্যান্টেনা কানেকশন, আমরা এটাও খুলে নেব, কেননা কাজ করার সুবিধার্থে তারগুলো সব রিমুভ করে নিচ্ছি। এখন দেখেন, যে চার্জিং সকেটটা আছে ওটা আমরা সোল্ডারিং আয়রন দিয়েই রিমুভ করে নেব। দেখেন কিভাবে, তবে এই কাজটা করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। পেছনে যে প্রিন্টগুলো আছে ওগুলো চটে গেলে কাজ করার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে আবার, যে কারণে আমরা খুব সতর্কতার সাথে কাজগুলো করব। পরিষ্কার করে নিতে হবে যাতে কোনোটার সাথে লেগে না থাকে। দেখুন, আমি পরিষ্কার করে নিলাম। এবার এখানে পরিষ্কার করে পেট্রোল অথবা থিনার দিয়ে এটা ওয়াশ করে নিতে হবে খুব সুন্দর করে। দেখেন, আমি পুরো সার্কিটটা ক্লিন করে নিচ্ছি যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। দেখেন, এখন একদম পুরাটা পরিষ্কার করা শেষ। এবার আমরা সকেটটা এখানে ইনস্টল করব। দেখেন কিভাবে সকেটটা ইনস্টল করা হয়। তবে সকেটটা ইনস্টল করার আগে আমরা সকেটের যে এগুলো আছে ওগুলো খুব সুন্দর করে বসিয়ে নেব। তার আগে সকেটের যে পাগুলো আছে পাগুলো একটু সোল্ডারিং করে নেব, যাতে পরবর্তীতে রাং ধরতে একটু সুবিধা হয়। দেখেন, আমরা সোল্ডারিং দিয়ে রাং ধরিয়ে নিচ্ছি। এরপরে এই জায়গাটা খুব সুন্দর করে সেটিং করতে হবে, যেন যে পিছনে যে পাগুলো আছে সুন্দরভাবে সেটিং হয়, কোনোটার সাথে লেগে থাকবে না, যার যার মতন আলাদা থাকবে। এরপরে সোল্ডারিং করে দিতে হবে। তবে এই সোল্ডারিংগুলো খুব সতর্কতার সহিত করবেন, যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। দেখুন আমি কিভাবে করছি। সকেটটার দুই পাশে খুব সুন্দর করে সোল্ডারিং করবেন, যেন ছোটোখাটো চাপে খুলে না যায়, কারণ এই জায়গাটা অনেক বড় প্রেশার পড়ে। যখন আমরা প্লাগটা ইনপুট করি তখনও, যখন আউটপুট করি তখনও খুব ভালো প্রেশার লাগে এই জায়গা। এই জন্য খুব সুন্দর করে সোল্ডারিং করতে হবে। দেখেন, আমাদের সোল্ডারিং করা শেষ। এবার আমরা চার্জিং লাইনটা দিয়ে লাগিয়ে দেখব চার্জ হয় কি না। আর একটু সুন্দর করে সোল্ডারিং করার চেষ্টা করছি, যেন খুবই সুন্দর হয়, অল্পতে যেন নড়ে না যায়, খুলে না যায়, সেদিকটা খেয়াল রেখে কাজ করতে হবে। দেখুন, এবার চার্জিং সকেট ইনপুট করছি। দেখেন সুন্দরভাবে এখন চার্জ নিচ্ছে, সিগন্যাল লাইটটা জ্বলছে। দেখেন, এত প্রেশার দিয়ে চাপ দিচ্ছি তারপরেও এটা খুলছে না। এই কাজটা করার সময় খুবই সুন্দর করে নিখুঁতভাবে করলে বদনাম হয় না। দেখুন, এবার আমরা প্রত্যেকটা যেখান থেকে খুলছিলাম সবগুলো তার আবার সংযোগ দিচ্ছি। কাজ আমাদের মোটামুটি মূল কাজ শেষ। এবার চেক করার পালা।
এটা এফএম রেডিওর জন্য অ্যান্টেনা কানেকশন, ওটাও লাগিয়ে দিলাম। স্ক্রু দুটো আবার আগের মতো করে লাগিয়ে দিচ্ছি। যাই হোক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেকটা পরিশ্রম, অনেকটা সময় দেওয়া লাগে। যদি সে পরিমাণ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যদি না আসে, তো ভিডিওর প্রতি ইচ্ছা আগ্রহ আসলে হারিয়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।